ঘড়িতে সময় রাত 2:20। আমি এখন দাঁড়িয়ে আছি গুয়াহাটি রেল স্টেশনে। গন্তব্য ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা শহরে। ভারতের মেঘালয় রাজ্য ঘোরা শেষ হওয়ার পর আমরা ওইখান থেকে চলে আসি ভারতের আসাম রাজ্যে। আসাম রাজ্য ঘোরা শেষ হওয়ার পর আজকে আমরা চলে যাব আসামের রাজধানী গুয়াহাটি থেকে ত্রিপুরার রাজধানী আগরতলাতে। আজকের এই ভ্রমণে আপনারা রাস্তার এত সুন্দর কিছু ভিউ দেখবেন যা আপনারা আগে হয়তো কেউ দেখেননি বা যেগুলো আপনাদের কল্পনার বাহিরে ছিল। আমরা এখন গুয়াহাটি রেল স্টেশনের ভিতরের দিকে যাচ্ছি। এখন প্রায় 2:30 মতো বাজে। আমাদের ট্রেন আসার সময় হচ্ছে 3:30। এই 1 ঘন্টা সময় আমরা রেল স্টেশনের ভিতরেই থাকব। অনেকে ট্রেনের অপেক্ষায় রেল স্টেশনের ভিতরে ঘুমিয়ে আছেন। আজকে আমরা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের মাধ্যমে গুয়াহাটি থেকে আগরতলা যাব, যেটি আসবে শিলিগুড়ি থেকে। সারাদিন গুয়াহাটির কামাখ্যা মন্দির এবং আরও কিছু জায়গা ঘোরার পর আমরা ক্লান্ত শরীর নিয়ে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। সারাদিন হাঁটাহাঁটি করার কারণে অনেক ক্লান্ত ছিলাম, সেজন্য আমরা গতকাল ট্রেনে ওঠার সাথে সাথে ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম ভাঙার সাথে সাথে আমরা জানালা দিয়ে তাকিয়ে এমন সুন্দর কিছু ভিউ দেখি। এই জার্নির পুরো রাস্তাতেই আপনারা এত সুন্দর সুন্দর ভিউ দেখবেন যা না দেখলে আপনারা অনেক কিছুই মিস করবেন। আমি আপনাদেরকে এই চমৎকার ভিউগুলো দেখাতে দেখাতে মেঘালয়, গুয়াহাটি বা ত্রিপুরা রাজ্য ভ্রমণ সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যা আপনাদের ভ্রমণে আপনাদের অনেক কাজে দিবে। প্রথমে আপনাদেরকে বলি আমি গুয়াহাটিতে কিভাবে আসলাম। আমি প্রথমে ডাউকি হয়ে ভারতের মেঘালয় রাজ্যে প্রবেশ করি। ডাউকি থেকে সাইট সিন করতে করতে আমি চলে আসি চেরাপুঞ্জিতে। চেরাপুঞ্জি আসার পর চেরাপুঞ্জিতে 1 রাত থেকে পরদিন সাইট সিন করতে করতে আমি চলে আসি শিলং শহরে। এর পরদিন আমরা পুরা দিন শিলংয়ে সাইট সিন করি এবং শিলং শহরে ঘোরাঘুরি করি। তারপর শিলংয়ে 2 রাত থেকে এর পরদিন আমরা সকালবেলা নাস্তা করার পর আমরা শিলং পুলিশ বাজার থেকে আমরা গুয়াহাটির গাড়িতে করে গুয়াহাটি চলে আসি। গুয়াহাটি আসার পর আমরা গুয়াহাটিতে এসে হোটেল নিয়ে কিছুটা বিড়ম্বনায় পড়ি, কারণ বাংলাদেশিদেরকে অনেক হোটেলে থাকতে দেয় না। আর সেটারও কিছু কারণ ছিল, যার মধ্যে অন্যতম কারণ হচ্ছে ভারতের মোটামুটি সবগুলা হোটেলেই বিদেশি পর্যটক থাকার সময় কিছু নিয়ম মানতে হয়। যেমন আমাদের পাসপোর্ট এবং ভিসার তথ্যগুলা অনলাইনের মাধ্যমেই লোকাল থানায় সাবমিট করতে হয় এবং সেটা বাবদ 100 থেকে 200 টাকা ট্যাক্স দিতে হয়। আর এই তথ্যগুলো সাবমিট করার জন্য পর্যাপ্ত পরিমাণ যন্ত্রপাতি না থাকায় বাংলাদেশিদেরকে অনেক হোটেলে থাকতে দেয় না। পরবর্তীতে আমরা রেল স্টেশনের পাশেই পল্টন বাজারে একটি হোটেলে গিয়ে ওইখানে থাকি। এখন আসি আজকে আমরা যে ট্রেন দিয়ে জার্নি করতেছি সেই ট্রেন সম্বন্ধে কিছু তথ্য আপনাদেরকে জানাই, যেটি নিউ জলপাইগুড়ি রেল স্টেশন থেকে গুয়াহাটি হয়ে আগরতলা পর্যন্ত যায়। গুয়াহাটি থেকে আগরতলা যেতে সময় লাগে প্রায় 15 থেকে 16 ঘন্টা। আমরা রাত 3:30 ট্রেনে উঠি আর এই ট্রেনটি আমাদেরকে আগরতলা নামিয়ে দিবে এর পরদিন রাত 8টা থেকে 8:30 মধ্যে। এর পরদিন আমরা আগরতলা শহর ঘোরাঘুরি শেষ করে তারপর আমরা কিছু শপিং করব। শপিং করে আমরা বাংলাদেশে চলে আসব। আমি ডাউকি দিয়ে ঢুকে আগরতলা দিয়ে বের হওয়ার কারণ হচ্ছে আমি একই সময়ে বা একই খরচের মাধ্যমে আমি ভারতের 3টি রাজ্য ভ্রমণ করতে পারতেছি। আপনাদের হাতে যদি আরও বেশি সময় থাকে তাহলে আপনারা গুয়াহাটি থেকে আগরতলা না এসে গুয়াহাটি থেকে সরাসরি কলকাতা যেতে পারবেন। গুয়াহাটি থেকে কলকাতা যেতে সময় লাগে প্রায় 24 ঘন্টার মতো। আবার আপনি যদি কিছু অ্যাডভেঞ্চার নিতে চান তাহলে আপনি গুয়াহাটি থেকে ডিমাপুর হয়ে আপনি চলে যেতে পারেন ভারতের নাগাল্যান্ডে। এখন আমি আসি ভাড়া প্রসঙ্গে। গুয়াহাটি থেকে আগরতলা যাওয়ার জন্য ট্রেনের পাশাপাশি বাসও রয়েছে। বাসে ভাড়া হচ্ছে 950 রুপি। বাসের সময় লাগে 14 ঘন্টার মতো। তবে বাসে জার্নি করাটা অনেক রিস্কি। পাহাড়ি এই আঁকাবাঁকা রাস্তায় বাস জার্নি যেমন দুর্ঘটনার ভয় থাকে, তেমনি শরীরকে অনেক ক্লান্ত করে ফেলে। সেজন্য এই রুটে ট্রেন জার্নি সবচেয়ে বেস্ট। ট্রেনে ভাড়া হচ্ছে জেনারেল বগিতে 165 রুপি করে। তাছাড়াও আপনারা এসি, স্লিপার, 3 টায়ার সহ বিভিন্ন সিট পেয়ে যাবেন, যেগুলোর ভাড়া শ্রেণীভেদে 500 থেকে 2000 রুপি পর্যন্ত হয়।
এটি ছিল ট্রেনে আমার লাইফের লং এবং বেস্ট জার্নি, যেখানে আমি এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়ার জন্য ব্রিজ দেখতে পাই। এরকম অসংখ্য ব্রিজ পড়ে, তাছাড়াও এই রোডে 40 থেকে 50টি টানেল পড়ে, যেখানে কিছু টানেলের দূরত্ব ছিল 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত। আর সবগুলা টানেলই ছিল পাহাড়ের ভিতর দিয়ে। এই জার্নিতে পুরো রাস্তাতে আমরা এমন সুন্দর সুন্দর ভিউ দেখতে থাকি। সকাল থেকে ট্রেনে অনেক কিছু খাওয়ার পর পেটে তেমন ক্ষুধা না থাকায় আমরা ডিম আর বোনা খিচুড়ি দিয়ে দুপুর লাঞ্চটা শেষ করি। এখন চলে আসলাম নিউ হাফলং রেল স্টেশনে। ভারতের প্রতিটা ট্রেনই বাংলাদেশের ট্রেনের তুলনায় প্রায় 2 থেকে 3 গুণ বড় থাকে। আর এই ট্রেনগুলার সামনে এবং পিছনে 2টি ইঞ্জিন থাকে, যেখানে একটি ইঞ্জিন সামনের দিকে টানতে থাকে আর একটি ইঞ্জিন পিছন থেকে ধাক্কা দেয়। এখন আমরা একটি টানেলের ভিতরে ঢুকলাম। এই রাস্তায় প্রায় এরকম 40 থেকে 50টি টানেল আমরা পাই। এখন আমরা চলে আসলাম বদরপুর জংশনে, যেটি আসাম রাজ্যের সবচেয়ে বড় রেল স্টেশন। আর এই রেল স্টেশনে 1898 সালে চট্টগ্রাম থেকে সরাসরি রেল লাইন চালু করা হয়। যদিও এখন চট্টগ্রাম থেকে বদরপুর আসার এই রেল লাইনটি এখন নেই। অবশেষে প্রায় 16 ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসলাম আগরতলা রেল স্টেশনে। আপনারা যারা ডাউকি দিয়ে মেঘালয় ভ্রমণ করতে আসেন, তারা আবার ডাউকি দিয়ে না গিয়ে আপনারা চাইলে এইভাবে ভারতের আসাম রাজ্য ঘোরা শেষ করে তারপর ত্রিপুরা রাজ্যের আগরতলা সহ বিভিন্ন জায়গা ঘুরে এরপর আপনারা আগরতলা দিয়ে বের হয়ে যেতে পারেন। সারাদিন এত সুন্দর সুন্দর দৃশ্য দেখার পর আমাদের এই লম্বা জার্নিটি 1 মিনিটের জন্য বিরক্তকর মনে হয় নাই। আমরা এখন রেল স্টেশন থেকে বের হয়ে আমাদের আগে থেকে বুকিং করে রাখা হোটেল মীনাক্ষীতে চলে যাব। তারপর হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আমরা রাতে ডিনার করব। তো ভিউয়ার্স, জানি না ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।